শীত চলে গেলেও এবং গরম চলে এলেও সারা শহর জুড়ে কাশির যে প্রবল দাপট সেটা কিন্তু সবাই দেখতে পাচ্ছে। এই কাশির থেকে কি করে রেহাই পাওয়া যায় সেটা নিয়ে আজকে আলোচনা করব। নমস্কার, আমি শোভা। প্রচেষ্টা চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে নতুন করে আবার স্বাগত জানাচ্ছি। অনেকেরই জ্বর হলে পরে তার সাথে সাথে কাশি কিন্তু হচ্ছে প্রবল পরিমাণে। জ্বর সহজে সেরে গেলে কাশির থেকে কিন্তু রেহাই পাওয়া যাচ্ছে না খুব সহজে। তাহলে এক্ষেত্রে সেই দীর্ঘমেয়াদী কাশির থেকে কিভাবে রেহাই পাবেন সেটা নিয়ে আজকে আলোচনা করার বিষয়। তো তার জন্য হয়তো অনেকেই অনেক ডাক্তার দেখিয়েছেন বা অনেকেই অনেক ঘরোয়া উপায়েও চেষ্টা করেছেন, কিন্তু তার থেকে কিন্তু সহজেই আপনার রেহাই মেলেনি। তো সেক্ষেত্রে কী করণীয় সেটাই আজকে আলোচনার বিষয়। তো তার আগে বলবো, যারা যারা প্রচেষ্টা চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও প্রচেষ্টা চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিও যখন আমি আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছয়। তো নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে অবশ্যই প্রেস করতে হবে। আজকে ঘরোয়াভাবে একটা পাচক তৈরি করার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, বা ঘরোয়াভাবে একটা পাচক আপনারা তৈরি করে দেখতে পারেন। আমি এই পাচকটা নিজে তৈরি করে বাড়িতে ব্যবহার করেছি, খুবই কার্যকরী এই পাচক। সেই কারণে আজকে এই পাচকের রেসিপি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছি। তো শুনতে থাকুন। এর জন্য যে যে উপকরণ বা ইনগ্রিডিয়েন্ট প্রয়োজন সেগুলো হচ্ছে জল, তারপরেই দরকার তেজপাতা, তারপরেই দরকার আদা গ্রেট করা। 2 থেকে 3 ইঞ্চি পরিমাণের আদা গ্রেট করে নেবেন, তার থেকে বেশি আদা নেওয়ার কোনো প্রয়োজন নেই। আর দরকার লবঙ্গ, দারচিনি, পুরনো গুড়, যে কোনো পুরনো গুড় হলেই হবে। আর ইচ্ছে হলে আপনি নতুন গুড়ও নিতে পারেন, তবে পুরনো গুড় বেশি কার্যকর। জোয়ান নিতে পারেন, তুলসী পাতা, হলুদ। আর তুলসী পাতা নেবেন 12 থেকে 14টা। হলুদ, রান্নায় যে হলুদ আমরা ব্যবহার করে থাকি অর্থাৎ হলুদ গুঁড়ো, সেটা অবশ্যই নিন এই পাচকের জন্য, কার্যকরী ফল পাওয়ার জন্য। আর দরকার কালা নামক বা বিট নুন, যেটা যে কোনো ধরনের সাধারণ বা অসাধারণ সর্দি কাশি, সিজনাল জ্বর সমস্ত কিছু সারাতে খুবই কার্যকরী ফল দেয়। জল কতটা ব্যবহার করবেন সেটা তৈরি করার সময় অবশ্যই বলে দেবো। আর অবশ্যই এতে শেষ যে উপকরণ মেশাবেন সেটা হচ্ছে গোলমরিচ, সেটাও কতটা নেবেন সেটা অবশ্যই তৈরি করার সময় বলে দেবো। আর যা যা ইনগ্রিডিয়েন্ট বা উপকরণ এতে ব্যবহার করেছি, কিছু কিছু ইনগ্রিডিয়েন্ট বা উপকরণের যে পরিমাণ সেটা তো এখনই বলে দিয়েছি, কিন্তু কিছু কিছুর এখনও পর্যন্ত বলিনি, সেগুলো যখন তৈরি করব তখন অবশ্যই বলে দেবো। পাচকের থেকে কার্যকরী ফল পেতে গেলে জলটাকে ভালো করে ফুটিয়ে নিন, ভালো করে ফুটিয়ে 50% রিডিউস করিয়ে নিন আর 50% রেখে দিন। তাহলেই ঘন পাচক তৈরি হবে এবং তার থেকে কার্যকরী ফল অবশ্যই পাবেন। 2 গ্লাস জল নিতে হবে, যেটাকে ফুটিয়ে 1 গ্লাস জল করে নিতে হবে, যেটা আগেই বললাম যে 50% রিডিউস করে নিতে হবে আর 50% রেখে দিতে হবে। আর যে পাচকটা তৈরি করলাম বা করছি বা করব, সেইটা একদিনের জন্য যে তৈরি করলাম, তো সেটা দিনে 3 বার খেতে হবে, 3 বার ব্যবহার করতে হবে। আমি যে পাচকটা তৈরি করে দেখাবো সেটা একদিনের পরিমাণ মতো তৈরি করে দেখাবো। যেদিনকে তৈরি করব সেদিনকেই এটাকে ব্যবহার করব, আপনারাও তাই করবেন। যেদিনকে এই পাচকটাকে তৈরি করবেন সেদিনকেই এটাকে ব্যবহার করে নেবেন, না তো ফ্রিজে বা এমনি কোথাও স্টোর করে রেখে দেবেন না, সেদিনই টাটকা টাটকা ব্যবহার করে নেবেন। তো এবার দেখাচ্ছি যে কীভাবে তৈরি করতে হবে আর কী কী ইনগ্রিডিয়েন্ট বা উপকরণ এতে ব্যবহার করেছি। এতে নিয়েছি তেজপাতা আর লবঙ্গ 5-6টা, আচ্ছা গোলমরিচ 8-10টা গুঁড়ো করে, এই যে এরকম 1 চামচের মতো হয়েছে, এই যে ছোটো চামচের 1 চামচ, টিস্পুন, টেবিল স্পুন না, জোয়ান 1 চামচ, হলুদ টারমারিক 1 চামচ, আদা গ্রেট করা 1 থেকে 1.5 চামচ মতো, 2 থেকে 3 ইঞ্চি আদাকে গ্রেট করে নেওয়া হয়েছে, 1 চামচ থেকে 1.5 চামচ মতো দারচিনি গুঁড়ো,
দারচিনি নিয়ে নেবেন 3-4টে, নিয়ে ওটাকে গুঁড়ো করবেন, 2 থেকে 3 চামচ মতো হয়ে যাবে, সেটা এখানে নিয়েছি। আর নেওয়া হয়েছে তুলসী পাতা, 8-10টা 12টা পর্যন্ত নিতে পারেন, 10 থেকে 12টা পর্যন্ত নিতে অসুবিধা নেই, না তো 8-10টা নিতে পারেন। আর নিয়েছি গুড়, যে কোনো গুড়, পুরনো গুড় হলেই ভালো হয়, পুরনো গুড় নিয়েছি। আর নতুন গুড় যদি আপনি ব্যবহার করতে চান সেটাও করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই, তবে পুরনো গুড় হলেই ভালো। যত পুরনো গুড় হবে তত ইনফেকশান, সিজনাল জ্বর, সর্দি কাশি, বুকে কফ জমার জন্য, অর্থাৎ তার থেকে রেহাই পাওয়ার জন্য খুবই কার্যকর, খুবই ভালো। এই পাচকটা তৈরি করার জন্য খুবই ভালো। এরকম একটা সসপ্যানে এতটা জল নিয়েছি, এতটা জল বলতে 2 গ্লাস জল নিয়েছি, 2 গ্লাস বলতে এই গ্লাসের পরিমাণে জল নিয়েছি, দেখতেই পাচ্ছেন এই গ্লাসের পরিমাণে জল নিয়েছি। আর একটা ছাঁকনি নিয়েছি পাচকটাকে তৈরি করে ছাঁকার জন্য, সেটা আগে থেকে রেডি করে রেখেছি যাতে তৈরি করে ছাঁকতে সুবিধা হয়। এবার চলুন দেখাই যে কীভাবে ওটা তৈরি করছি। এবার প্রথমেই গ্যাসটাকে অন করে নিচ্ছি, গ্যাসটাকে অন করে জলটাকে এর মধ্যে ফোটানোর জন্য। তো এরপর খানিকটা একটু ফুটতে দিতে হবে, সামান্য একটু গরম হওয়ার পর কী কী এর মধ্যে দিচ্ছি দেখাচ্ছি। হালকা গরম হয়ে গেছে জলটা, এরপর এর মধ্যে 2টো তেজপাতা এভাবে ছিঁড়ে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এরপরে আদা গ্রেট করা দিয়ে দিলাম, 2 থেকে 3 ইঞ্চি, 1 থেকে 1.5 চামচ আদা গ্রেট করা দিয়ে দিলাম। আচ্ছা, এরপর এর মধ্যে 5-6টা লবঙ্গ দিচ্ছি, 5-6টা লবঙ্গ দিয়ে দিলাম। এরপর জোয়ান, 1 চামচ মতো জোয়ান দিলাম। তারপর এতে মেশাচ্ছি হলুদ, 1 চামচ মতো হলুদ, এই 1 চামচ পরিমাণেই নেওয়া আছে বাটিতে, এটাই পুরোটা নিয়ে নিলাম হলুদ। এর মধ্যে এবার মেশাচ্ছি গোলমরিচ, 1 চামচ পরিমাণেই নেওয়া আছে, গোলমরিচ মিশিয়ে দিলাম। এর মধ্যে এবার মেশাচ্ছি দারচিনি, দারচিনি একটু বেশি নেওয়া আছে তাই চামচে করে নিলাম, 1 চামচের সামান্য একটু বেশি নিলাম, 1 চামচ মতো নিলাম, 1.5 চামচ নিলেও অসুবিধা নেই। তুলসী পাতা নিচ্ছি, তুলসী পাতা এর মধ্যে অ্যাড করছি, তুলসী পাতা দিলাম 10-12টা, ঠিক আছে। এরপর এর মধ্যে গুড় দিলাম, পুরনো গুড় দেবেন, যত পুরনো গুড় দেবেন ততই ভালো হবে, নতুন গুড়ের থেকে পুরনো গুড় বেশি কার্যকর, তাই এটা বললাম, পুরনো গুড় দিন। এবার এটাকে ভালো করে ফোটান যতক্ষণ না কালার বেরিয়ে আসছে। কালার বেরিয়ে আসা বলতে যা যা ইনগ্রিডিয়েন্ট বা উপকরণ মিশলাম এগুলো একটা নির্যাস বেরোবে, ঠিক আছে। এই সমস্তটা নির্যাস বেরিয়ে আর গুড়গুলোও গলে যাবে, ভালো করে ফোটান, ফুটিয়ে ধরুন 1 গ্লাস হয়ে যাবে যখন, তখন সেটাকে ছাঁকবো, 50% রেখে 50% রিডিউস করে নিতে হবে। 2 গ্লাস জল নিয়েছি, তার মধ্যে ফুটিয়ে 1 গ্লাস করে নেবো, 50% ফুটিয়ে নিয়ে রিডিউস করে নিচ্ছি, আর 50% রেখে দিচ্ছি, ঠিক আছে। এই যে ফুটছে দেখুন, মোটামুটি 50% রিডিউস হয়ে গেছে। এই যে ফুটছে দেখুন, মোটামুটি 50% রিডিউস হয়ে গেছে আর 50% আছে, আর ভালো স্মেলও বেরিয়েছে। এবার ছাঁকার পালা, একটু ঠান্ডা করে গ্যাসটাকে অফ করে একটু ঠান্ডা করে তারপর ছাঁকবো। প্রথমেই গরম অবস্থায় ছাঁকবো না, একটু ঠান্ডা করে নিয়ে তারপর ছাঁকবো। আর ছাঁকার পরেও খানিকক্ষণ রেখে ঠান্ডা করে তারপর ব্যবহার করবো। ছেঁকে যতটা পাওয়া যাবে পাচক, ঠিক ততটা পাচকই একদিনের পরিমাণে আমি বানিয়েছি, আপনারাও তাই বানাবেন। আর সেই দিনেই খেয়ে নেবেন, যেদিনকে তৈরি করবেন, একদিনের মতো করে, সেই দিনের বলতে একদিনের মতো করে বানানো, তো একদিনে 3 বার খাবেন। এই যে এবার এটাকে ছাঁকছি, ছাঁকার পালা। প্রথমেই ছাঁকছি কিন্তু গরম প্রচণ্ড, একটু ঠান্ডা করে নিই তারপর ছাঁকছি। দেখুন কালারটা কেমন এসেছে পাচকে, দেখে বুঝতে পারবেন। তো এবার এটা ছাঁকার পালা, সামান্য 2-3 মিনিট 4 মিনিট আমি রেখে একটু ঠান্ডা করে, যেহেতু গ্লাসটা কাঁচের সেই কারণে। তো তারপর ঢালার পরেও আবার ঠান্ডা করতে হবে খানিকক্ষণ, তারপর এর মধ্যে 1 চামচ মতো বিট নুন মেশাবো। বিট নুনটা
পরে মশলা অসুবিধা নেই, দিয়ে গুলিয়ে নিচ্ছি। 1 চামচ মতো দিলেই হবে, 1 চামচ থেকে 1 চামচ, এর বেশি দরকার নেই। গরম অবস্থাতেই দেবেন, নাহলে ফুটতে ফুটতে তার মধ্যে দিতেও পারেন। আমি গরম অবস্থাতে দিয়ে দিলাম, অর্থাৎ ছেঁকে নেওয়ার পর দিলাম। আমি এইটা খেয়ে টেস্ট করবো, তো এটার মধ্যে সামান্য একটু মিশিয়ে দিচ্ছি, তার মধ্যে একটু সামান্য একটু মিশিয়ে দিচ্ছি, অল্প টেস্টিং পারপাসে অল্প নিয়েছি। খেয়ে দেখি হলো, খাচ্ছি, দেখি কেমন হয়। ভালোই হয়েছে, খুব ভালো হয়েছে। আগে তো বানিয়ে খেয়েছি, কিন্তু এইবার যে বানালাম ভাবছিলাম যে কেমন হয়েছে কে জানো, একটু খেয়ে দেখি। তো খেলাম, দারুণ হয়েছে। কাশি তো যাবেই, আর তার সাথে বুকে কফ জমা বা সিজনাল যে জ্বর, সর্দির যে ব্যাপারগুলো থাকে, সেগুলো তো অবশ্যই কিওর হবে, অবশ্যই ঠিক হবে। দারুণ টেস্ট হয়েছে। এতক্ষণ ধরে ভিডিওটিকে মনোযোগ সহকারে শোনার জন্য এবং আমার সাথে সহযোগিতা করার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের যদি কোনো রকম মতামত বা টিপস আমার সাথে শেয়ার করার থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। আর অবশ্যই বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করুন এই ভিডিওটাকে, কারণ যাদের প্রয়োজন তাদের নিশ্চয়ই উপকারে আসবে বলে আমার ধারণা এই ভিডিওটি। তো সেই কারণে প্রচুর প্রচুর শেয়ার করতে হবে। আর অবশ্যই লাইক কমেন্ট দিতে ভুলবেন না ভিডিওতে। তো দেখতে থাকুন প্রচেষ্টা চ্যানেলের ভিডিওস।